গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, কিন্তু আমি একটু ভালো নেই। কেন আপনারা কি জানেন? বাংলাদেশের সিলেট অঞ্চলের লাখো লাখো মানুষের বাসা বন্যায় ভেসে গিয়েছে এবং শত শত মানুষ পানিবন্দী হয়ে আছে। তাদের খাবারের প্রয়োজন। আমাদের সমর চেয়ারম্যান সে কিন্তু বসে নেই, সে শাহবাগ থেকে তাদের দলবল নিয়ে ছুটে গিয়েছে সিলেট অঞ্চলে ত্রাণ দেওয়ার জন্য। বানবাসী মানুষের সহযোগিতায় ঝাঁপিয়ে পড়েছে সবাই। তাদের কষ্টে কাঁদছে সারা দেশ। তবে থমকে নেই, কারণ লড়াই করে বাঁচতে জানে বাংলাদেশ। সরকারের পাশাপাশি সাধারণ মানুষ, শিক্ষার্থী, শিল্পী, ডাক্তার, উকিল, সাংবাদিক, প্রতিষ্ঠান, রাজনৈতিক ও বিভিন্ন সংগঠনও সাধ্যমতো ঝাঁপিয়ে পড়েছেন বানবাসী মানুষের সহযোগিতায়। দেশের নানা প্রান্ত থেকে চরম ভোগান্তি ও ঝুঁকি নিয়েও পৌঁছে গেছেন তাদের মাঝে। হাজার হাজার মানুষের মতো সিলেটের অসহায় বানবাসী মানুষের টানে খাবার নিয়ে ছুটে গেছেন সাভারের এক জনপ্রতিনিধি। নৌকা করে 2 দিন ঘুরে ঘুরে শুকনো খাবার পৌঁছে দিলেন বানবাসী মানুষের ঘরে। তিনি ঢাকা জেলার সাভার উপজেলার তেঁতুলজোড়া ইউনিয়নের চেয়ারম্যান ফখরুল আলম সমর। বাবার নামে গড়ে তোলা ওয়াসিল উদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রয়োজনীয় ওষুধপত্র সহ 2500 মানুষের জন্য নতুন জামা কাপড় ও 2000 পরিবারের ঘরে শুকনো খাবার হিসেবে চিরা, বিস্কুট ও শিশুখাদ্য পৌঁছে দিয়েছেন। শুধু তাই নয়, উপহারের তালিকায় ছিল লাইফ জ্যাকেট সহ বেশ কয়েকটি নৌকা। বাঙালি লড়াই করে বাঁচতে জানে, সেই প্রমাণ বিশ্ববাসীও দেখেছে বারবার। সুমন স্যার সেও কিন্তু বসে নেই, সে সিলেট অঞ্চলের লাখো শত শত মানুষদেরকে ত্রাণ দেওয়ার জন্য চলে গিয়েছে। সাহায্য লাগে আমারে হইবা, আমি থাকবো। তারপর আল্লাহর হস্তে চাই, যার কাছে এখন যেভাবে টেকা যাইব আল্লাহর হস্তে দুর্যোগের সময় যেন টেকাটার মধ্যে কোনো নয় না হয়। আমি আপনার কাছে দোয়া চাইয়া যাইতেছি। আর মনে রাখুন, এইরকম বিপদ হয় অনেক সময় মানুষে ঐক্যবদ্ধ করে। আজকে আপনারা নেতারা দেখাই দিতেছে যে ঐক্যবদ্ধ হইলে কিভাবে নিজের জনগণের টানন লাগে। আমি আপনারা দোয়া করুন, আমি অতদিন বাঁচতাম চাই না, তবে বন্যাটা শেষ হইলে পরে যেন আল্লাহ আমার অসুস্থ বানায়। আমার গলা আমার লাগে দোয়া করুন, যদি খালি 2 ভাইয়ের উপরে খারিয়ে থাকতাম পারি আর মুখটা যদি আমার চলে, আমার সিলেটের একটা লোককে আমি যদি ভাত খাই এরা না খাওয়াই আমি রাখতাম না। দোয়া রইল। আর আপনারা আমার সাথে যোগাযোগ রাখবা। নাজমুল আছে, চেয়ারম্যান আছে, এখানে কিশোর আছে, ধন্যবাদ জানাই। কুমিল্লার ছেলে হইয়া আমাদের কাছে এই দুঃসময়ে আইছে। আরে খালি রক্তের সম্পর্ক না, বিপদের সময় যারা দাঁড়ায় এরা হইল আত্মার সম্পর্কের মানুষ। আমি আবারও পুরা সিলেটবাসীর পক্ষ থেকে কুমিল্লার প্রতি কৃতজ্ঞতা জানাইয়া আজকের মতো বিদায় নিতেছে। আপনারা রিসিভ করবা, খানি রিসিভ করবা। আমরা এখন অন্য আশ্রয় কেন্দ্রগুলা রোয়ানা দিতেছি। সাহস হারাবেন না। বিপদ আল্লাহ বেশি দিন রাখে না, তবে যারা সাহায্য করছে এরার কথা মনে রাখুন, আর যারা সাহায্য করছে না এরার কথা মনে রাখুন। এবং ইউটিউবার তৈয়দ আফ্রিদি এবং অনেক ইউটিউবার চলে গিয়েছে সিলেট অঞ্চলে লাখো শত শত মানুষদেরকে ত্রাণ দেওয়ার জন্য। मेरी ज़मीन महबूब मेरी नस नस में तेरा इश्क बहे, फीका न पड़े कभी रंग तेरा जिस्मों
से निकल के खून कहे নোবেল বিউজি ডক্টর ইউনুস স্যার নোবেল বিউজি ডক্টর ইউনুস স্যার তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সে চাইলেও সিলেটের শত শত মানুষদেরকে সাহায্য করতে পারে। সো ভিউয়ার্স, আমরা যার যার জায়গা থেকে সাহায্য করার চেষ্টা করি। আমার ভিডিওটি যদি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।